হাওয়া অফিসের পূর্বাভাস ছিল আগেই। দুপুর হতেই বৃষ্টি নামলো শহর কলকাতা জুড়ে। কলকাতা ও সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। বেলা বাড়তেই কালো মেঘ ঘনাচ্ছিল আকাশে। দুপুর নাগাদ নামলো বৃষ্টি। উল্লেখ্য, বুধ এবং বৃহস্পতিবার বিকেলেও বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজেছিল কলকাতা। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েক জায়গায় বৃষ্টিও শুরু হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, এদিন সন্ধে পর্যন্ত দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে 3 জেলায়। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কালীপুজোয় বাংলার উপকূলে ধেয়ে আসছে সাইক্লোন, এমনই খবর ছড়িয়ে পড়েছে চারিদিকে। সে প্রসঙ্গে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, কালীপুজোর বেশ কিছুটা দেরি রয়েছে। এত আগের থেকে পূর্বাভাস দেওয়া সম্ভব নয়।